আসসালামু এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আপনাদেরকে দেখাচ্ছি ওয়াগামামা স্টাইলে প্রন ফায়ার ক্রাকার। এটা একটা জাপানিজ খাবার। বিভিন্ন দেশে এই খাবারটা রয়েছে, আমেরিকা, ইউরোপ আর অন্যান্য দেশেও। এটা একটা ইউকের জনপ্রিয় খাবার। অনেক টাকা খরচ করে আমরা রেস্টুরেন্টে গিয়ে খাই, কিন্তু ঘরে যদি রেস্টুরেন্টের স্টাইলে বানিয়ে নেওয়া যায় তাহলে আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হয় না। আমি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে প্রন ফায়ার ক্র্যাকার বানানো যায়। ভিডিওটা দেখার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। এই প্রনগুলো আমি নিয়েছি আইসল্যান্ড থেকে। এগুলোর দাম হয়েছে 10 পাউন্ড, বাংলাদেশি টাকায় 1000 টাকার মতো। আপনারা চাইলে এই রেসিপিটা চিকেন দিয়েও করতে পারবেন। এখানে 3 কালারের পেপার রয়েছে, আমি এগুলো নিয়েছি। এখন আমি নিয়েছি সুগার স্ন্যাপ 2 প্যাকেট। এটা শিমের মতো, এর ভিতরে কোনো বীজ থাকে না। 2টা লাইম নিয়েছি। এখন আমি সবগুলো রেডি করতেছি। এখানে আমি নিয়েছি জেসমিন রাইস 2 প্যাকেট, পেপারগুলো, মিডিয়াম একটা পেঁয়াজ, সয়া সস, টারমারিক সস, সুইট চিলি সস আর চিলি ফ্লেক সস। এখানে নিয়েছি 6-7টার মতো শুকনো মরিচ, একটা লাইম নিয়েছি আর চিলি ফ্লেক নিয়েছি। এখানে আমি নিয়েছি সুগার স্ন্যাপ 2 প্যাকেট। এখন আমি ভাত রান্না করার জন্য রাইস কুকারের কাপে 5 কাপ জেসমিন রাইস নিয়েছি। এই চাউল ছাড়া অন্য যে কোনো চাউল দিয়ে ভাত রান্না করতে পারবেন। চাউলগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। 1 দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে চুলায় মিডিয়াম আঁচে বসিয়েছি। এখন আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে এভাবে পিস করে কেটে নিতে হয়। এখন পেঁয়াজের পিসগুলোকে একটা একটা করে খুলে নিচ্ছি। হয়ে গেছে আমার পেঁয়াজ রেডি। এখন পেপারগুলোকে কেটে নিচ্ছি এভাবে। কারো উপকার আসতে পারে, ওয়াগামামার মতো সমান টেস্ট হয়েছে। এইটা এত সিম্পল আর খেতে অনেক মজা, আর বানাতে মাত্র সময় লেগেছে 15 মিনিট।
এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমি সসগুলো বানাইতেছি। এখানে নিয়েছি চিলি ফ্লেক্স সস 7 টেবিল স্পুন, সয়া সস নিয়েছি 7 টেবিল স্পুন, সুইট চিলি নিয়েছি 7 টেবিল স্পুন, আর টারমারিক নিয়েছি 7 টেবিল স্পুন। আপনারাও একদিন আমার মতো এভাবে বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো। এখন সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিতেছি। ভাত হয়ে গেছে এখন 99%। এখন একটা ক্যালেন্ডারে নিয়ে পানি জড়িয়ে নিব, পরে অল্প আঁচে রেখে দিয়ে ফুটিয়ে নেব। এখন তেল দিচ্ছি 7 টেবিল স্পুন, এটা একটা ইজি রেসিপি। পেঁয়াজগুলো দিচ্ছি, পেঁয়াজগুলো যেন নরম না হয়ে যায় খেয়াল রাখবেন। আর শুকনো মরিচগুলো দিয়েছি, পেঁয়াজের সাথে ভাজা হয়ে যাবে। এখন পেপারগুলো দিয়েছি। আশা করি এই রেসিপিটা আপনাদের ঘরে ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমি আশা করেছি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে সাপোর্ট করে যাবেন আর আমার পাশে সবসময় থাকবেন। এখন আমি স্বাদমতো লবণ দিয়েছি। প্রনগুলো দিয়েছি। আমি আপনাদের কাছে 3টা ভিডিও এভরি উইক নিয়ে আসব। সানডে, টিউসডে আর থার্সডে। লন্ডনের টাইম বিকাল 5টা থেকে 6টার ভিতরে। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর আমার জন্য দোয়া করবেন, ভিডিও যেন আপনাদের কাছে নিয়ে আসতে পারি। এখন আমি কায়ান পেপার দিচ্ছি 2 টিস্পুন। এইটা দিলে অনেক সুন্দর একটা কালার আসে। এখন ভাত রান্না হয়ে গেছে। এখন আমি সুগার স্ন্যাপগুলো দিতেছি। সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন সব মশলাগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এটা একটা কুইক রেসিপি, একটা মজার রেসিপি এন্ড স্টাইলিশ রেসিপি।
এখন লেবুর রস দিচ্ছি, চিলি ফ্লেক দিচ্ছি একটু, এখন আমি সেসেমিসিকে একটু গরম করে পানের মধ্যে দিয়ে দিব। একটু গরম করলে ফ্লেভার আসে। কোনো ভুল হলে মাফ করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি সব সময়। মাশাআল্লাহ, খুব ঝটপট 15 মিনিটে তৈরি হয়ে গেল আমার ওয়াগামামা স্টাইলে প্রন ফায়ার ক্র্যাকার। আপনারাও এভাবে সাজাবেন। থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম।